নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু কুকিং উইথ ইচ্ছে। আজ আমি আপনাদের সাথে একটা টিফিন রেসিপি আবার শেয়ার করছি। রেসিপিটা হচ্ছে রাইস ভার্মিসেলির রেসিপি। এটা ভীষণভাবে হেলদি, যারা ওয়েট লস জার্নিতে আছেন তাদের জন্য ভালো, আবার যারা এমনি নর্মাল হেলদি খাবার খেতে পছন্দ করেন তাদের জন্যও ভালো। একঘেয়ে রেসিপির থেকে একটু অন্যরকম এই রেসিপিটা। প্রথমেই রেসিপিটাকে বানানোর জন্য গরম জল করে তার মধ্যে অল্প একটু তেল দিয়ে মোটামুটি ওই ভার্মিসেলিটা 3-4 মিনিট, যেহেতু এটা পাতলা ভার্মিসেলি, 3-4 মিনিট রেখেছিলাম, তাতেই ওটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিলো। জলটাকে ঝরতে দিয়ে এখানে সবজির মধ্যে আমি আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলোকে নিয়েছি। তো আলু, ক্যাপসিকাম, পেঁয়াজকে অল্প একটু নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। চাইলে আপনারা অন্য ভেজিটেবল এর মধ্যে অ্যাড করতে পারেন, আবার এর মধ্যে বাদামও অ্যাড করা যায়, তাহলে ছোটোবেলার চাউমিনের মতন রেসিপিটা অনেকটা হয়ে যাবে। প্রথমে যেহেতু আলুটা শক্ত সবজি, তাই আলুটাকে সেদ্ধ করে তারপর আমি অন্যান্য যে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো আছে এগুলো দিয়ে এগুলোকেও ভালো করে ঢেকে মোটামুটি 2-4 মিনিট রেখে সেদ্ধ হয়ে গেলে তারপর আমি বাকি কাজগুলো করব। এখানে আমি দিচ্ছি অল্প একটু ম্যাগি মশলা, রেসিপির স্বাদ বাড়ানোর জন্য। চাইলে এখানে পিৎজার যে মশলা হয় সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। অল্প একটু দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে টমেটো সস, চাইলে আপনারা এটাতে চিলি সসও ব্যবহার করতে পারেন। তারপর ভার্মিসেলিটা দিয়ে অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামালেই একেবারে সহজ একটা টিফিনের রেসিপি আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। অল্প একটু কাঁচা লঙ্কাও এখানে আমি অ্যাড করেছি। আশা রাখি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।